এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা দিয়ে লক করতে পারবে, এটা দিয়ে বুস্ট কুলিং মানে এক্সট্রা ঠান্ডা পাওয়ার জন্য এটা কাজ করবে। আর এটা হচ্ছে আপনার সেট লেভেল, এটা কিন্তু ফাইবারের তৈরি, এটা একবারে গ্লাসও না আবার মনে করেন প্লাস্টিকও না। অনেকে চায় যে এই রাবারগুলা খুলে পরিষ্কার করতে, তো এগুলা কিন্তু পরিষ্কার করা যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে নিবিড় ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি কামরাঙ্গীরচরের একটি ওয়ালটন ফ্রিজের দোকানে। আজকে আমি আপনাদের ওয়ালটন ফ্রিজের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। আপনারা যদি আমার চ্যানেল নতুনে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন। ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে? জি, এটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে আপনার মাদবর বাজার ওয়ালটন শোরুম, আশরাফাবাদ স্কুলের পশ্চিম পাশে স্বর্ণা ইলেকট্রনিক্স এই শোরুমের নাম। স্বর্ণা ইলেকট্রনিক্স। জি। তো ভাইয়া, আপনাদের ওয়ালটন ফ্রিজের উপর ঈদের কি অফার চলতেছে? অফার চলতেছে আপনার কোম্পানি থেকে গাড়ির অফার আছে একটা, সো এটা এসএমএস এর মাধ্যমে অফারটা দেওয়া হয়। তো এখানে দেখলাম ফ্রিজের অনেক কালেকশন আছে আপনাদের শোরুমে। তো আমার ভিউয়ারদের কাছে কোন ফ্রিজটা দিয়ে শুরু করব? আমরা এখান থেকে শুরু করি। এটা হলো আপনার 223 লিটার একটা ফ্রিজ, উপরে হচ্ছে ডিপে তো অনেক জায়গায় দেখলাম ভাইয়া। জি, এটা হচ্ছে আপনার ডয়ার, সবজি ডয়ার, আর উপরে হচ্ছে আপনার দুইটা থাক পাবেন। ডয়ারটা অনেক বড় দেওয়া হয়েছে তার মধ্যে, ঠিক আছে? ডয়ারটা অনেক বড়। জি জি, মানে মোটামুটি আপনার 4-5 জন 6 জনের জন্য এটা এনাফ। আর এটা হচ্ছে আপনার আইস বক্স, চামিচ, আর হচ্ছে আপনার উপরে ডিম কেস দেওয়া আছে। ভাইয়া, বরফ কি রকম জমে আপনাদের ফ্রিজে? এগুলোতে বরফ একবারে হালকা, এই যে যেই দাগগুলো আছে এখানে জাস্ট লেয়ার পড়বে বরফ, জাস্ট লেয়ার পড়বে, এই এক্সট্রা কোনো বরফ হবে না। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে আপনার 37,800 টাকা এমআরপি। এখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন। 10% ডিসকাউন্ট পাবেন? 10% ডিসকাউন্ট চলতেছে এখন। তারপর আরেকটা আছে আপনার 213 লিটারের একটা ফ্রিজ, এটার এমআরপি হচ্ছে 35,290 টাকা। এখানেও সবজির বক্স দেওয়া আছে। এটা হচ্ছে আপনার চাচের দেয় না, এটা দিছে আপনার হার্ড প্লাস্টিকের ফাইবারের। আর এখানে আছে ডিম কেস, চামিচ, বরফ আইস, ঠিক আছে? ভাইয়া, বিদ্যুৎ বিল কি রকম আসে আপনাদের বিল? আপনার সর্বোচ্চ যদি বলি 150 টাকা, মাত্র 150 টাকা নন ইনভার্টার। আর ইনভার্টারের বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ কোম্পানি থেকে বলা আছে 95 থেকে 120 টাকা, যদি বেশি আসে তাহলে 150 টাকা। 150 টাকা, জি। তারপরে যে একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার 307 লিটার, এটার এমআরপি হচ্ছে 45,490 টাকা, যে এমআরপিটা এখানে লেখা আছে। এটার মধ্যে ডয়ার আপনার এই যে ডিপের মধ্যে এক্সট্রা বক্স দেওয়া আছে, সাইডে পকেট আছে থাক। এটার কিন্তু অনেক বড় ডিপ, স্পেসটা অনেক বড়, এটা অনেক বড়। আর নিচে হচ্ছে আপনার নরমাল এখানে আপনার এই যে আইস বক্স আছে, উপরে ডিম কেস, ঠিক আছে? এই যে আইস, চামিচ, আর হচ্ছে এটা ডয়ারটা কিন্তু ভাই অনেক বড়, সবজি ডয়ার যেটা আছে এটা অনেক বড়, ঠিক আছে? এটা হলো অনেক বড়, এটা মনে করেন 6-7 জন একটা ফ্যামিলির জন্য এনাফ। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর হচ্ছে আপনার স্পেয়ার পার্টস, এই অফিসিয়াল গ্যারান্টি বই আছে। এই বইটা থাকলে আপনার 1 বছর টোটাল ফ্রিতে পাবেন। আর বাকিটা হচ্ছে আপনার যে এখানে লেখা আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, আর 5 বছর আফটার সেল সার্ভিস, আর 1 বছর টোটাল ফ্রি সার্ভিস পাবেন। 1 বছর ফ্রি পাচ্ছেন? হ্যাঁ, একবারে সর্বোচ্চ ফ্রি। ওয়ালটনের আরেকটা আছে আপনার 223 লিটার, এটা হচ্ছে জিডিএক্স মডেল। ওই ফার্স্টে যেটা দেখাইছিলাম ওটা জিডিএল, এটার দাম হচ্ছে 33,990 টাকা। এটা হলো 2A3, ঠিক আছে? এটা তো সেম ওয়ারেন্টি গ্যারান্টি ভাইয়া না? গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলোতে এক। এটার মডেল হচ্ছে 2A3, লিটার হচ্ছে 213, এটার উপরে হচ্ছে ডিপ, ঠিক আছে? আর এটার মধ্যে আপনার আইস বক্স আছে, ডিম কেস আছে, চামিচ, আর নিচে হচ্ছে নরমাল। এটার মধ্যেও গ্যারান্টি ওয়ারেন্টি সেম পাবেন। এটা হচ্ছে সবজি বক্স, এটা সবজি বক্স। আর এই যে অফিশিয়াল এগুলো আবার বইটা নিউ মডেল করছে, ঠিক আছে? এটার মধ্যেও সবগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি সব সেমই আছে না ভাইয়া? এই যে এটাও আপনার এই যে ওয়ারেন্টি গ্যারান্টি সেম, 12 বছর, 4 বছর, 3 বছর ডোরের, আর 5 বছর আপনার আফটার সেল সার্ভিস। তারপরে এই একটা আছে, এটা হচ্ছে ডয়ার সিস্টেম ফ্রিজ। এটার লিটার হচ্ছে আপনার 333 লিটার, 3C3 মডেল। এটার নিচে ডয়ার এবং উপরে হচ্ছে নরমাল, ঠিক আছে? যারা নরমালটা মানে উপরে চায় তাদের জন্য এটা। এটার ডয়ারগুলো কিন্তু অনেক বড়, ডয়ারগুলোর স্পেস অনেক বড়, এটা ভাঙার সম্ভাবনা নাই, এটা অনেক হার্ড। এগুলো হলো আপনার এই সবজি বক্সটা উপরে দিছে, সবজি বক্স উপরে না? খুবই সুন্দর ভাই, ডিজাইনটা সুন্দর করছে অনেক। এটা হচ্ছে আপনার এক্সট্রা একটা বক্স দিছে আইসের, আরেকটা তো ছোট থাকেই। আর এটা হচ্ছে ডিম কেস, আর উপরে আপনার ওই যে থার্মোস্টেটটা উপরে দিছে,
ঠিক আছে, ম্যানুয়াল। ভিতরে ডিফারেন্ট লুকিং একটা। হ্যাঁ এটা মানে ওই যে নরমাল যারা উপরে পছন্দ করে তাদের জন্য। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে 48,490 টাকা, 10% ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে আপনার 3F5 মডেল একটা ফ্রিজ, এমআরপি হচ্ছে 53,290 টাকা। এটার উপরে ডিপ, এগুলো আবার কি একবারে লেটেস্ট মডেল, ডিডি সিস্টেম। এই যে এখানে ডিসপ্লে আছে টাচ, এখানে ডিসপ্লে যখন লাইন দিবে তখন এখানে লাইট জ্বলবে, সুন্দর একটা মনে করেন। এটা কি নতুন কালেকশন? একবারে নিউ কালেকশন। এটার মধ্যে আপনার এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা দিয়ে লক করতে পারবে, এটা দিয়ে বুস্ট কুলিং মানে এক্সট্রা ঠান্ডা পাওয়ার জন্য এটা কাজ করবে। আর এটা হচ্ছে আপনার সেট লেভেল, যেমন আমরা ভিতর থেকে যেগুলো ম্যানুয়াল করি যে এখানে থাকে কিন্তু সব ফ্রিজের গুলো, এটা বাইরে চলে আসে টাচ সিস্টেম। জি। আর এটা হচ্ছে নরমাল, নরমালের মধ্যে এই যে ডিম কেস দেওয়া আছে, চামিচ দেওয়া আছে, আইস বক্স দেওয়া আছে, আর এটার সবজি বক্স অনেক বড়, ঠিক আছে। আর অফিশিয়াল আপনার গ্যারান্টি বই তো পাচ্ছেই। তো এটা হচ্ছে অফিশিয়াল। এটার প্রাইস কত ভাইয়া? এটা 53,290 টাকা এমআরপি। এটার মধ্যে আমরা সাধারণত ডিসকাউন্ট দেই না, তবে যদি কেউ নেয় আমরা মাল্টি কুকার একটা সাথে ফ্রি দিয়ে দিব। তারপর আছে আপনার এটা 148 লিটারের একটা ফ্রিজ, জিডিএক্স মডেল। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, সাইডে পকেট দেওয়া আছে, এই যে আইস বক্স, চামিচ, ডিম কেস। আর এখানে আপনার এই যে বই আছে, অফিশিয়াল ওয়ারেন্টি বই। আর এটা হচ্ছে সবজি বক্স। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইসটা হচ্ছে আপনার 49,190 টাকা। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি 3F5 মডেল জিডিএক্স, ঠিক আছে। যে এখানে বিট আছে, সো এটার উপরে আপনার ডিপ। আর এইগুলা কি ভিতরে যে নিউ মডেল করছে একটা, এই উপরে আপনার একটা এই দিছে, গ্লাস সিস্টেম দিছে। এটা কিন্তু ফাইবারের তৈরি, এটা একবারে গ্লাসও না, আবার মনে করেন প্লাস্টিকও না, এটা তো ধরতে হবে আপনার গ্লাস্টিক হিসাবে, ঠিক আছে। এটা দুইটা দিয়ে তৈরি করছে এইগুলা। এটা আপনার 70 আর 30 আছে, ঠিক আছে, উপরে নিচে। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে আপনার 50,990 টাকা এমআরপি। এটাও ইনভার্টার টেকনোলজি, আর গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলোতে সেম। আর এটা হচ্ছে আবার আপনার 348 লিটারের ডিডি মাল, এই টাচ সিস্টেম, ঠিক আছে। এটাও টাচ না? জি জি, এটাও টাচ। এই যে সামনে ডিসপ্লে আছে, যে এখানে ডিসপ্লে আছে, যখন আপনারা লাইন দিবেন তখন অনেক দেখতে সুন্দর লাগবে। এটাও ইনভার্টার, এখানে আপনার নরমাল, উপরে হচ্ছে ডিপ, সাইডে পকেট দেওয়া আছে, এটা নতুন মডেল। আর এই যে এগুলো গ্লাস সিস্টেম করছে এখন। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে আপনার 51,690 টাকা। 8 সেফটির একটা ফ্রিজ দেখি, এটা হচ্ছে আপনার 132 লিটার। এই যে লিটারগুলো এখানে লেখা আছে, মডেলটাও এখানে দেওয়া আছে, 1B6 মডেল, ঠিক আছে। এটার এমআরপি হচ্ছে 26,990 টাকা। এটা হলো আপনার 1 থেকে 2 জনের জন্য এনাফ। উপরে ডিপ, নিচে নরমাল। এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট ভাইয়া? জি 10% ডিসকাউন্ট। 10% না? জি। এটার মধ্যে কালার আছে একটা, ভিতরে তো সেম। জি জি সেম ফ্রিজ, শুধু কালারটা ভিন্ন। প্রাইস তো একই? হ্যাঁ প্রাইসও একই, শুধু কালারটা চেঞ্জ, যে যেটা নেয়। তারপর আছে আপনার 157 লিটারের একটা ফ্রিজ, এটা হচ্ছে যদি সিফটি কনভার্ট করে তাহলে 9 সিফটি আসবে। উপরে ডিপ, নিচে নরমাল। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে আপনার 28,990 টাকা। এখান থেকে 10% ডিসকাউন্ট হবে। 2B3 একটা মডেল ফ্রিজ, হ্যাঁ 223 লিটারের। এইগুলো হচ্ছে আপনার উপরে ডিপ, এটা কি উপরে আপনার ওই যে ডিপে লাইট দেওয়া আছে, লাইট দেওয়া এলইডি সিস্টেম, একটা বাল্ব দেওয়া আছে। আর নিচে তো নরমালে তো থাকেই লাইট, ঠিক আছে। এটা হচ্ছে সবজি বক্স, আর এখানে হলো আপনার ডিম কেস দেওয়া আছে। আর আরেকটা কথা কি, অনেকে চায় যে এই রাবারগুলা খুলে পরিষ্কার করতে, তো এগুলা কিন্তু পরিষ্কার করা যাবে, ঠিক আছে। এটা খুলে পরিষ্কার করতে পারবেন, আবার হাত দিয়ে চাপ দিলে লেগে যাবে। তো এটা হলো আপনার এক্সট্রা একটা সুবিধা, কারণ অনেক সময় দেখা যায় ময়লা জমে সাইডে। তো আমরা এটা তো আপনার 223 লিটারের একটা ফ্রিজ, শুধু কালারটা ভিন্ন। ভিতরে সব এক, প্রাইসও এক। এটা হচ্ছে 341 লিটারের একটা ফ্রিজ, হচ্ছে 3B0 মডেল, 3B0 341 লিটার। আর নেট ভলিউম হচ্ছে 320। এটার মধ্যে 5 স্টার রেটিং দেওয়া আছে আপনার, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল সর্বোচ্চ 150 টাকা। উপরে ডিপ, নিচে নরমাল। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে আপনার 47,990 টাকা এমআরপি। এখান থেকে আবার 10% ডিসকাউন্ট পাবে। তারপর আরেকটা আছে আপনার 3X7 মডেল, 3X7, তারপর হচ্ছে আপনার 307 লিটার, আর নেট ভলিউম 301। সো এটার এমআরপি প্রাইস হচ্ছে 45,500 টাকা, 10 টাকা কম। এটা উপরে আপনার ডিপ আছে আর নিচে নরমাল। এটার স্পেসটা কিন্তু অনেক বড়, এটার স্পেসটা অনেক বেশি। হ্যাঁ, এটা তো ওয়ারেন্টি গ্যারান্টি সব সেম না? ওয়ারেন্টি গ্যারান্টি সব এক। কিন্তু অফারটাও পাচ্ছে। জি জি, এই অফারটা কতদিন পর্যন্ত থাকবে ভাইয়া? এটা আশা করি আপনার এই কোরবানি ঈদ পর্যন্ত থাকবে। আর এই যে অফিশিয়াল ওয়ারেন্টি বই, এটা থাকলে কি সম্পূর্ণ ফ্রিতে কাজটা পাবে, সার্ভিস চার্জ লাগবে না। এই যে একটা ফ্রিজ আছে আপনার সুন্দর কালারের, সো এটা হচ্ছে 3A2 মডেল। এই যে মডেলটা একটু দেখা দেন, 3A2 মডেল, 312 লিটার, নেট ভলিউম হচ্ছে আপনার 290।
এটা এই সাইডে ধরার সিস্টেম আছে ডিজাইন, আর ডয়ারে আপনার পকেট আছে, আইস বক্স, চামিচ, আর হচ্ছে এই যে ডিম কেস, উপরে ডিপ নিচে নরমাল। আর এই যে এটা হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি বই, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। এই যে একটা ফ্রিজ আছে আপনার, এগুলো হচ্ছে বিসিএম ডোর, গ্লাস ডোর ছাড়া। অনেকে পছন্দ করে গ্লাস ডোর ছাড়া, গ্লাস পছন্দ করে না তাদের জন্য এটা উপরে ডিপ নিচে নরমাল। আর এগুলো হচ্ছে আপনার ডিম কেস, আইস বক্স। এটার প্রাইসটা হচ্ছে আপনার 40,990 টাকা এমআরপি। WFD 1F3, এটা হচ্ছে 176 লিটার, আর নেট ভলিউম হচ্ছে 163। এটারও আপনার উপরে ডিপ নিচে নরমাল। এটার প্রাইস কত ভাইয়া? জি, এটার প্রাইস হচ্ছে আপনার 32,490 টাকা। এটার প্রাইসটা একটু কমছে, আগে ছিল আপনার 33,000 টাকা। এটা হচ্ছে 2.0 মডেল, 250 লিটার, নেট ভলিউম 244। এটাও সুন্দর একটা কালার, এবং মডেলটা হচ্ছে আপনার GDSH মডেল। এটা আপডেট মডেল, উপরে ডিপ নিচে নরমাল। এটার প্রাইস কত ভাইয়া? এটা 50-50 আছে। এটার প্রাইস হচ্ছে 41,490 টাকা এমআরপি, 10% ডিসকাউন্ট তো আছেই। 25 মডেল, এটা লিটার হচ্ছে গ্রোস ভলিউম 316, আর নেট ভলিউম হচ্ছে আপনার 295। এটার এমআরপি হচ্ছে 43,490 টাকা। এটা 60-40 আছে, উপরে নিচে 60, উপরে 40। আর এই যে এগুলো তো আছে আপনার আইস বক্স, ডিম কেস, চামিচ, এগুলো দেওয়া আছে। আর 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাইতেছেন মেইন পার্টসের। এই যে একটা ফ্রিজ আছে, নিউ একটা কালার, এটা হচ্ছে 3A2 মডেল, উপরে ডিপ নিচে নরমাল। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে আপনার 45,990 টাকা।